রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে রাঙা নিশা মেঘে মেশা প্রভাত আকাশে বন্ধ মনের দুয়ার খুলে দেওয়ার ডাক দিয়েছে বসন্ত বলছে খোল দ্বার খোল লাগলো যে দোল দিগন্তে পলাশের রং বসন্ত জাগ্রত দাঁড়ে মঙ্গলবার রঙের উৎসব আবির রঙে বসন্তকে বরণ করে নেওয়ার পালা নাচে গানে রাঙিয়ে দেওয়ার দিন বসন্ত উৎসব উপলক্ষে দিনভর নানা জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে দোলের দিন কলকাতার ইসকন মন্দিরে পালিত হলো শ্রী চৈতন্য দেবের পূর্ণ আবির্ভাব তিথি ইসকনের বিভিন্ন মন্দিরে দিনভর চলে নাম সংকীর্তন নিউ টাউনের রবীন্দ্র তীর্থে হলো বসন্ত উৎসব পালন আজ সবার রঙে রং মেলানোর দিন আনন্দে সামিল হতে সকাল থেকেই ভিড় করেন বহু মানুষ আয়োজন করা হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের দোলের দিন 98তম দুর্গাপূজার থিম প্রকাশ করলো টালা প্রত্যয় এবারের থিম কহন ভাবনায় শিল্পী সুশান্ত পাল 50 বছর ধরে কলকাতার পূজোর সঙ্গে যুক্ত রয়েছেন শিল্পীরা পূজোর সঙ্গে তার যে নিবিড় যোগাযোগ এবছর তাই তুলে ধরা হবে টালা প্রত্যয়ের মণ্ডপে গলফগ্রিনের সেন্ট্রাল পার্কে পালিত হলো বসন্ত উৎসব কলকাতার বুকে এক টুকরো শান্তিনিকেতন নাচে গানে রঙের উৎসবে মেতে উঠল কচি কাচারা বিহালে বকুলতলায় নূপুর নিকন ডান্স স্কুলের তরফে বসন্ত উৎসব পালিত হলো বাসুদেবপুর এলাকায় প্রভাত ফেরিতে অংশ নেয় কচি কাচারা এবিপি আনন্দ সত্য অন্তহীন সত্যের খোঁজও তাই সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতোভয় এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক যা মনে মুক্ত তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ঠুকুটি আমরা মানব না এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের ছোট্ট গণ্ডির মধ্যে একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে বাংলা গুজব চায় না বাংলা খবর চায় বাংলা খবর বাংলার খবর শুনতে পাচ্ছি না বল না আরে 10 টাকাটা ব্যাপার নয় আজকে 40 টাকা দিচ্ছি কারণ 40 টাকা বাংলা গলাবাজি চায় না বাংলা খবর চায় বাংলা খবর বাংলার খবর বাংলা ঝামেলা চায় না বাংলা খবর চায় বাংলা খবর বাংলার খবর